ককাটেল পাখির থেকে যদি আমরা সঠিকভাবে ব্রিড নিতে চাই তাহলে রেইনি সিজনের বেশ কিছু টিপস এবং টেক কেয়ার আছে যেগুলো আমাদেরকে মেনে চলতে হবে। তা না হলে কিন্তু ককাটেল পাখি এই বৃষ্টির সিজনে অসুস্থ হয়ে যাবে। আর অসুস্থ পাখিকে আপনি যতই ব্রিডিং ফর্মুলা খাওয়ান না কেন সে কখনোই ব্রিড করবে না। অর্থাৎ রেইনি টিপস অ্যান্ড কেয়ার আপনাকে মানতেই হবে ককাটেল পাখির থেকে ব্রিড করার জন্য। অর্থাৎ এই বর্ষাকালে আমরা ককাটেল পাখির থেকে কিভাবে সুস্থ সবল রেখে ব্রিড নিতে পারি সেই বিষয়ে আপনার সাথে আলোচনা করবো। আসসালামু আলাইকুম, আমি মামুন, বাড়ি স্টুডি চ্যানেল বিশেষ সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা ভিডিও দেখতেছেন আন্তরিক ধন্যবাদ। ভিডিওর শুরুতে অনুরোধ থাকবে, চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব থাকেন আপনাকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। প্রথমে যে টিপসটা থাকে সেটা হচ্ছে ড্রাই সিড দেওয়া। পাখিকে ড্রাই সিড দিবেন, শুষ্ক সিড দিবেন। শুনবেন এই সিডগুলো ভালো না খারাপ। আমি আমার অভিজ্ঞতা থেকে একটা বলতেছি যে কিছুদিন আগেই আমার পাখিকে আমি সিড দিতে গেছি, প্রচণ্ড পরিমাণের গন্ধ। কিরে কিছু গন্ধ? আমি যেহেতু পাখির সিটগুলোকে ঠিক মতো ধোয়ার পরে শুকাই, আর যেহেতু বৃষ্টি ছিল ঠিক মতো ধুইতে আপনার শুকাতে পারি নাই, ফলশ্রুতিতে হয়েছে কি ওইভাবে আমি একটু ফ্যানের বাতাসে বা যে হোক আমার অগোচরে হোক এটাকে স্টোরেজ আপনার করা হয়ে গেছে। ফলশ্রুতিতে হয়েছে এটা দুর্গন্ধ আসতেছে। এই দুর্গন্ধযুক্তর মধ্যে ফাঙ্গাস তৈরি হবে। আর এই ধরনের খাবার যদি কোনো পাখিকে দেন ভাই, কনফার্ম করে দিলাম আপনি তাকে যদি ডাক্তার বেটেও খাওয়ান সে পাখি অসুস্থ হবে, মারা যাবে, ফিনিশ হয়ে যাবে। অর্থাৎ ড্রাই সিড আপনাকে দিতে হবে, শুষ্ক সিড দিতে হবে। পাখির খানাকে ধুয়ে কড়কড়া রোদ্রে শুকিয়ে তারপরে পাখিকে প্রোভাইড করতে হবে। এক নাম্বার বিষয় গেল। দুই নাম্বার হচ্ছে পাখিকে বৃষ্টির থেকে বাঁচাইতে হবে। এখন কিন্তু হুটহাট বৃষ্টি আছে, আমরা নিজেরা তো বৃষ্টিতে ভিজে যাই, আর আকাশ তো ভালো আছে, ছাতি নেওয়ার দরকার নাই, ধুম করে বৃষ্টি এসে আমরা ভিজে গেছি। আর ওই অবস্থায় যদি আপনার ঘরের পাখি বারান্দায় থাকে তাহলে বুঝেন আপনার কি অবস্থা হবে। পাখি শেষ হয়ে যাবে। আপনার যে আশা আকাঙ্ক্ষা এটা কিন্তু একদম ভ্যানিশেই শেষ হয়ে যাবে, নিমিষে শেষ হয়ে যাবে। তাহলে কি হবে? পাখিকে সঠিক এবং সুন্দরভাবে বৃষ্টির থেকে বাঁচার জন্য আপনার পদ্ধতি করে রেখে যেতে হবে। 3 নাম্বার যে কাজটা করা যাবে না সেটা হচ্ছে পাখিকে আপনার ব্রিডিংয়ে বসানো যাবে না। এই সময়টা কিন্তু বৃষ্টির সময় কিন্তু একটা ভ্যাপসা গরম থাকে এবং একটা স্যাঁতস্যাঁতে আবহাওয়া থাকে। এই সময়টা কিন্তু ব্রিডিংয়ে বসাইলেই বিপদ। আপনি যদি প্রপার টেম্পারেচার মেনটেন করতে থাকেন দ্যাটস আপ টু ইউ, বাট যদি কোনো ধরনের প্রবলেম হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের এত শখের পাখিরা, দামি পাখিরা কিন্তু নিমিষেই নষ্ট হয়ে যাবে। এবং 4 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে ময়শ্চারাইজার যে খাবারগুলো আসছে, অর্থাৎ খাবারের মধ্যে যে যদি ময়েশ্চার থেকে থাকে, এছাড়া আপনার সফট ফুডগুলো যে আমরা দিচ্ছি এই সফট ফুডের মধ্যে যদি আপনার ময়েশ্চার অত্যাধিক পরিমাণ থেকে ফাঙ্গিস ধরে যায় তখনই কিন্তু আমাদের পাখির অবস্থা কাহিল হয়ে যাবে। এই ফাঙ্গাস জাতীয় খাবার এবং ময়েশ্চার জাতীয় খাবার, কারণ এই ময়েশ্চার থেকে পাখির খাবারের মধ্যে বা সিড মিক্সের মধ্যে কি হয়, ফাঙ্গাস হয়। এই ধরনের খাবার কিন্তু পাখির জন্যে একদম বিষের মতো। অর্থাৎ খালি সে খাবে আর মরবে, এই খাওয়াটুক সময়টুকু ততটুকু খালি বাকি থাকে পাখি মারা যাওয়ার জন্য। অর্থাৎ পাখি দিবেন, খাবে, অসুস্থ হবে, মারা যাবে। তাহলে এই ধরনের খাবার বা এই ধরনের সফট ফুড পাখির থেকে দূরে রাখতে হবে এই বর্ষার সিজনে। 5 নাম্বার যে যত্নটা নিতে হবে সেটা হচ্ছে পাখিকে রোদ্রে লাগানোর ব্যবস্থা করতে হবে। আমাদের ককাটেল অনেকের পাখি আছে যেগুলো টেম পাখি আবার ব্রিডও করে, এগুলোকে সুন্দরভাবে ধরে আপনি রোদে দিতে পারেন। যখন রোদ্রে আসে, বিশেষ করে ছুটির দিনগুলোতে যদি আপনি বাসায় থাকেন সেগুলো দিতে পারেন, না হলে বাসার কাউকে ট্রেনিং দিয়ে যান যে তুমি আমার পাখিগুলোকে রোদ্রে দিয়ে দাও। এই পাখির গায়ে যখন রোদ লাগবে তখন কিন্তু পাখি একটু তাজা হয়ে যাবে, তরতাজা হয়ে যাবে, পাখির শরীরে অন্যান্য রোগগুলো বাসা বাঁধতে সময় নেবে। তখন আপনি একটু চিকিৎসার জন্য সময় পাবেন যদি বাই চান্স আপনার পাখি অসুস্থ হয়ে যাবে, আমাদের পাখি অসুস্থ হয়ে যায়। এবং 6 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে পাখিকে বাতাস লাগানো যাবে না। অনেকেই আমরা এই ভুলটা করে থাকি। পাখির শখের পাখি আমার কাছে থাকে, বাসার মধ্যে থাকে, ঘরের মধ্যে রাখে, খাঁচার মধ্যে রাখি, আয়না হেরে কি সুন্দর ঘরের মধ্যে রাখি, ফ্যানের যে চলতেছে, ফ্যান চলতেছে, বাতাস লাগতেছে, পাখির অবস্থা কাহিল হয়ে যাইতেছে। কিংবা আমাদের এসি থাকে, সরাসরি এসির বাতাসের মধ্যে থাকে। এইভাবে কিন্তু পাখিগুলো নির্ঘাত মারা যাবে এই বর্ষার সময়। এছাড়া বর্ষার যে ঝড়ো হাওয়াটা বা বাতাসটা এটাও যদি পাখির গায়ে লাগে তাহলে কিন্তু আমাদের পাখি শেষ। সে যত দামি পাখি হোক না কেন। আর ককাটেল পাখি তো বুঝতেই পারতেছেন একটু হার্ডি পাখি, তারপরেও কিন্তু এটা এই ধরনের বাতাস লাগলে কিন্তু আমাদের একেবারে শেষ হয়ে যাবে। 7 নাম্বার যে টেক কেয়ারটা আমাদের করতে হবে ককাটেল পাখির এই বর্ষার সিজনে সেটা হচ্ছে পাখিকে ফিল্টারের পানি দিতে হবে। বর্ষার সিজনে আপনার পানির মধ্যে বিভিন্ন ধরনের জীবাণু তৈরি হয়। কৃমির যে ডিমগুলো সেগুলো চলে আসে, মাইটসের ডিমান্ডগুলো চলে আসে, কেঁচোর ডিমগুলো চলে আসে। এগুলোই হয় বিভিন্নভাবে বর্ষার সিজনে পাখিকে আক্রমণ করতে পারে। এই জন্য পাখিকে ফিল্টারে পানি দিতে হবে। শাকসবজি দেওয়ার ক্ষেত্রে
সাবধানতা অবলম্বন করতে হবে। এবং 8 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে পাখিকে ভিটামিন এবং মিনারেল এবং খনিজ উপাদানের যে খাবারগুলো আছে সেগুলো দিতে পারে। আপনি সাপ্লিমেন্ট দিতে পারেন, বিভিন্ন আপনার যে শাকসবজির মাধ্যমে দিতে পারেন, ফলমূলের মাধ্যমে দিতে পারেন, যেভাবে পারেন আপনারা দিতে পারেন। তবে এই ধরনের ভিটামিন, মিনারেল, খনিজ উপাদানগুলো পাখিকে দিতে হবে। তবে আমি যেটা বললাম, যেহেতু বর্ষার সিজনে পানির মধ্যে কৃমি জাতীয় আপনার যেগুলো আছে সেগুলো ডিম থাকে, কেঁচু জাতীয় ডিম থাকে, মাছে থাকে, তাই শাকসবজি ফলমূল দেওয়ার আগে 100% আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। এবং ফাইনালি যেটা থাকে সেটা হচ্ছে সফট ফুডটা অ্যাভয়েড করতে হবে। আমি একটু আগে যেটা বললাম যে সফট ফুডটার মধ্যে ময়েশ্চার থেকে বা আর্দ্রতা থেকে ফাঙ্গাস তৈরি হয়ে পাখির জন্য আপনার বিষক্রিয়া তৈরি হয়ে পাখি মারা যায়। তাই অবশ্যই দিবেন, না দিলে কিন্তু পাখি একটা সময় পর্যন্ত খাওয়া বন্ধ করে দিলে পরবর্তী কিন্তু সে কিন্তু ব্রিডিং আর সফটফুড খাবে না, বাচ্চা কিন্তু আর হবে না। তখন করবেন যে ভাই আপনি কইছেন সফটফুড দিয়েন না, পাখির কিন্তু সমস্যা হয়ে গেছে। এখানে সফটফুড না দেওয়ার অর্থ হচ্ছে আমরা যে এরকম ঘন ঘন 2-3 দিন টানা 4-5 দিন দিয়ে এরকম না দিয়ে সপ্তাহে একদিন আমরা দেব এবং অল্প সময়ের জন্য দিব। দীর্ঘক্ষণ রাখার কোনো দরকার নাই। অনেক সময় আছে না আমরা 2-3 ঘন্টা রেখে দিই, দেওয়ার দরকার নাই। পাখিকে দেব, পাখি খাবে বা খাক আর না খাক 1 ঘন্টা পরে ওটাকে উঠায় নিয়ে যাব। এতে হবে কি ওই খাবারের মধ্যে ফাঙ্গাস তৈরি হবে না। আর ফাঙ্গাস তৈরি না হলে পাখি তো অসুস্থ হওয়ার কোনো ঘন্টা নাই। কেননা এই রেইনি সিজনে, বৃষ্টির সিজনে বাতাসের আর্দ্রতার কারণে পাখির সিড মিক্স, পাখির পরিবেশ, পাখির যে আপনার সফট ফুড, পাখির যে অন্য অন্য যে খাবারগুলো, খেলনাগুলো আছে, এগুলোর মধ্যে এক ধরনের আপনার নুনতা এক ধরনের ফাঙ্গাস, এক ধরনের মানে উপাদান তৈরি হয়ে যায় যা পাখির জন্যে স্বাস্থ্যহানি তৈরি করে এবং পাখির জন্য খারাপ এবং পাখির ব্রিডিংয়ের জন্য একদম হিতে বিপরীত হয়ে যায়। অর্থাৎ পাখির অসুস্থ হয়ে যায় বর্ষার সিজনে, এই ধরনের কোনো কাজ আমরা করব না। আর এই যে আমি বিষয়গুলো আপনাদেরকে বললাম, এগুলো যদি আমরা মেনে চলতে পারি, ইনশাল্লাহ আমাদের পাখি সুস্থ সবল থাকবে। আর বর্ষার সিজনের পরে যখন একটু আবহাওয়া একটু কুল হয়ে যাবে, তাপমাত্রা যখন আপনার 25 থেকে 28 ডিগ্রির মধ্যে চলে আসবে, তখন আমরা পাখিকে ব্রিড করাই দেবো। পাখি তখন ইনশাল্লাহ ভরপুর আমাদেরকে বিট দিবে। ভিডিও দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। সোশ্যাল মিডিয়ায় যদি জয়েন না করে থাকেন, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেন, জয়েন করেন। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও। সবার বাকি ভালো থাকুক, টাটা, আসসালামু আলাইকুম।